চপু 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 তুমি তো একটা ভটকা মাইয়া হয়েছে, ভটকা মাইয়া। কান খারাপ কে, তুমি ভটকা মারিয়া হও নাই? হ্যাঁ ও চপু, তুমি একটা ভটকা মাইয়া হয়েছে, ভটকা মাইয়া। একটা ভটকা মাইয়া হয়ে গেছো। এই যে এখানে চর্বি হয়েছে, যে এখানে জি এই যে ভটকা মাইয়া, এই যে ভটকা মাইয়া, ভটকা মাইয়া এখন শটাং হয়ে গেছে। ও চপ্পু, কোথায় গেছিলা সকালে? খুব তো হাওয়া খাইতে যাস, গিয়ে নিচে গিয়ে খুঁজলাম চপ্পু, ও চপ্পু, পরে তো চপ্পুকে পাইলাম না। কোথায় গেছিল? লেজ ওরকম নাড়াচ্ছিস কেন? ও ভটকা মাইয়া, রাগ হয়েছে। আমি ভটকা মাইয়া না। হ্যাঁ তুমি একটা ভটকা মাইয়া। দৌড়, চোখ এরকম সাদা হয়ে গেছে কেন? অনেক ঘুম আসতেছে। হুম, আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও, বুঝতে পারছি। তোমার এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে প্রচণ্ড ঘুম আসতেছে। তুমি সারা রাত অনেক পরিশ্রম করছো, নাইট গেট ছিলা, সারা রাত ঘুমাও নাই, আমাদেরকে পাহারা দিছো, তোমার ঘুম আসতেছে। চোখ তো যায় যায় অবস্থা, চোখ তো গেছে। চোখ একেবারে কেমন হয়ে গেছে দেখ, সাদা অংশ ওই যে ডুবে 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 যাচ্ছে একেবারে পানির নিচে। আচ্ছা ঘুমা।